বিসমিল্লাহির রহমানির রহিম। শাপলা ডিজিটাল সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আমাদের আজকে এক পেয়ার চেয়ারের সাপ, চেয়ার মডেলের, এক পেয়ার বই মডেলের সাপ, আর এক পেয়ার ঠান্ডার পাট, আর এক পেয়ার মনিটর চলে যাচ্ছে। আর এদিকে চেয়ারের 3 পেয়ার কমপ্লিট হয়েছে। মালগুলা আস্তে আস্তে ডেলিভারি দিয়ে দিতেছে ইনশাল্লাহ। আমাদের এটা হচ্ছে হ্যান্ডেল, 3টা করে পোকের এক সাইডে, আর মনিটর চলে যাচ্ছে। ভাই আসছিল সেই দিন ময়মনসিংহ থেকে। কোথা থেকে আসছিলেন ভাই? মুক্তাগাছা থেকে সেই আমার কারখানা চলে আসছিল। ভাই মালগুলা কেমন লাগলো? ফিনিশিং খুবই ভালো। তো ভাই আমাকে অর্ডার করছিল এই এক পেয়ার সাপ অফার, এটা নেওয়ার জন্য আজকে চলে আসছে। এটা হচ্ছে পেস্টিং কাভার, ওয়াটারপ্রুফ, একদম হেভিটা আর কি। এটা চেয়ারের সাপ বডি আপনি নিলে 45,000 টাকা, এখনকার রেট 45,000 টাকা হলে এই শুধু বডি নিতে পারবেন। আর মনিটরের কাভারটা হচ্ছে, মনিটরের পেস্টিং কাভার সহ 19,000 টাকা, 15,000 টাকা বডি আর 4,000 টাকা জ্যাকেট। আর এটা চলে যাবে সেই ফরিদপুর সাব অফার। এটা হচ্ছে বুয়ে মডেল। আর উপরে মনিটরটা হচ্ছে আপনার কিউ4-এর মনিটর, এটা যাবে শেরপুর, জামালপুর শেরপুর। আর এখানে 24 ইন্দোনেশিয়া একটা মিক্সার আছে, এটা প্যাকেট করে দেওয়া হয়েছে। এটা যাবে হচ্ছে হয়তো নৌকা, এটা যাবে নৌকা। এটা আমাদের কারখানা, এখান থেকে সকল প্রকার মাল আমরা শোরুম, এটাও শোরুম। আর কারখানা অপর সাইডে শাপলা ডিজিটাল সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টার। এটা হচ্ছে টাঙ্গাইল, সখীপুর, ঢাকা বিভাগ। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই ফোন দিয়ে চলে আসতে পারেন, আমার কারখানা আইসা দেখে তারপর মাল নিতে পারেন। এটা কিন্তু ঠান্ডার পাট, এটা যাবে সিলেট। প্রতিটা ইয়ের মধ্যে স্টিকার লাগানো আছে। স্টিকারগুলো ভালো করে লাগে তো অনেকে। সিলেট, মৌলভীবাজার, সিলেট। এটা যাবে আর এটা সাব ওভার। ইনশাল্লাহ মোটামুটি দেশের সব জায়গায় এই মাল চলে যেতেছে। এগুলা কিন্তু কুরিয়ার মাধ্যমে এলাকা চলে যাচ্ছে। আর এই ভ্যানটা ডাইরেক্ট ময়মনসিংহ চলে যাবে, ওনারা গাড়ি নিয়ে আসছিল। আপনারা আশেপাশে যারা আছেন, গাজীপুর, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, তারা আপনারা সরাসরি ভ্যানের মাধ্যমে কিন্তু মাল নিতে পারেন। এটা মধ্যস্থল টাঙ্গাইল জেলা, এখান থেকে। আর যারা দূর দূরান্ত তাদের কুরিয়ার ব্যবস্থা আছে, কুরিয়ার মাধ্যমে আপনারা কিন্তু মালগুলা নিতে পারেন। এটা কুরিয়া পর্যন্ত আপনাদের আর ভাড়া দিতে হবে না, কারণ কুরিয়া সুন্দরবন কুরিয়ার যাইতে যে ভাড়াটা লাগে সেটা আমি দিয়ে দিব। তারপরে যে ট্রাকের যে ভাড়াটা আপনার কুরিয়ার, সেই ভাড়া দিয়ে শুধু নিয়ে নেবেন। আর সারা বাংলাদেশে আপনারা মালগুলা নিতে পারবেন। ঢাকার যেহেতু বিভাগ, ঢাকা থেকে যে মালটা যে ক্যারিং, সেটাই আপনার পেয়ারি পড়বে। মোটামুটি 1,000 টাকা পেয়ারি পড়ে এক পেয়ার মাল নিলে। কিন্তু হয়তো সাব ওভার একটু ভারী জিনিস হলে একটু বেশি আসে। আপনারা কন্ডিশনের মাধ্যমে এই মালগুলা কিন্তু নিতে পারেন সারা বাংলাদেশ। আমাদের এখানে কিন্তু সরাসরি কারখানা, যারা সরাসরি কারখানা থেকে সাউন্ড বক্স নিতে চান তারা চলে আসতে পারেন। হাই কোয়ালিটি 10 বছরের গ্যারান্টি সহ তারা আমার কারখানায় চলে আসতে পারেন। আমার কারখানা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, সখীপুর, টাঙ্গাইল। এটাই আমাদের এটা সাইনবোর্ড, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। হয়তো অনেকে ঠিকানা বলেন, আসছেন বারবার বলেন যে কোন জায়গায়, তো ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাগের বাড়ি, হামিদপুর চৌরাস্তা বাজার, সখীপুর, টাঙ্গাইল। এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। এটা সখীপুর থানা। এখানে যারা সরাসরি বক্সের কারখানা থেকে সাউন্ড বক্স নিতে চান তারা চলে আসতে পারেন। এদিকে স্যান্ডের স্পিকার আছে 4 পিস, এগুলা মার্কেটে নাই, আপাতত বন্ধ। নেক্সটে আসবো, তারপর দিতে পারবো। এই 4 পিস মাল চলে যাবে বরিশাল, এগুলো বেচা হয়ে গেছে। আর এখানে আমাদের বিভিন্ন রকমের ক্রসওভার আছে ওইদিকে। তারপরে আছে আপনার সেট, ডেল্টা সেট বলছি আমি, 10,001। এটা এ গ্রেডে যেটা, এটা হচ্ছে আপনার 65,000 টাকা। আর 9,001 এটা হচ্ছে 52,000 টাকা, এটাও এ গ্রেড।
অরিজিনাল। আর এটা হচ্ছে সেন্ডির স্পিকার। সেন্ডি একটা ব্র্যান্ড, জানেন, অনেক হাই কোয়ালিটি স্পিকার। এটা 22,000 টাকা পিস। এটা ক্যাপসুল, এটা আপনার 10,000 টাকা পিস। আপনারা মালের রেট বলে দিতে বলেন। এটা 7,000 টাকা পিস। আর একটা 6.5 আছে। আর ওইদিকে কিবোর্ডের আছে, ওটা 6,500 টাকা পিস। এরকমভাবে মোটামুটি প্রতিটা মালই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু কমপ্লিট করা আছে। এই বক্সটা যারাই বাজাইতেছে সবাই ভালো বলছে। এটা মনিটর, এটার মধ্যে আপনার আহুজা ক্রসওভার আর সিবের স্পিকার দেওয়া আছে। এটা আপনার 55,000 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান ক্রসওভার দেওয়া। আর এখানে চেয়ারের 15 ইঞ্চি সাউন্ড বক্স। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বিভিন্ন হাইয়ের ফ্রেমগুলো আছে আমাদের কাছে। এই যে বুয়ে মডেল, আরসিএ মডেল, তারপরে ওইটা হচ্ছে টার্বো মডেল, আর এদিকে আছে জিবিএল মডেল, কিউফুল মডেল, সকল প্রকার। কিন্তু যাদের কম বাজেট, এই যে কম দামাগুলো আছে 1500 টাকা পেয়ার, আর উপরেগুলো ফাইবার কাজ আছে, আপনারা এগুলোও নিতে পারেন। আর এদিকে ঠান্ডার পাট আছে। আমি বলছিলাম 2 পেয়ার মাল নিতে পারবেন, কিন্তু 1 পেয়ার চলে গেতেছে আজকে। আরেক পেয়ার মাল দেওয়া যাবে ঠান্ডার পাট, পুজোর আগে আর দেওয়া সম্ভব না। নিচের চাকাগুলোও কিন্তু অরিজিনাল চাইনিজের যে কোয়ালিটিটা বাংলাদেশে আমরা করতে পেরেছি ইনশাল্লাহ। মালটা সাউন্ড কোয়ালিটিও 100 মাটি কাঁপানোর মতো। যাদের সাউন্ড বক্সের দরকার, মানে হাই কোয়ালিটি, ইনশাল্লাহ আমাদের কারখানা চলে আসতে পারেন। এখানে গ্যারান্টি সহ আপনারা মালগুলো নিতে পারেন। অরিজিনাল যে মাপ আছে, যে কোয়ালিটি আছে, যে রং আছে, সেইভাবেই করা আছে। আর এদিকে আপনার বিভিন্ন প্রকারের নেট আছে বক্সের। আপনার চয়েস অনুযায়ী কিন্তু আপনি মাল বানিয়ে নিতে পারবেন। কারণ এগুলো আপনার, এটা হলো সরাসরি কারখানা। এখান থেকে আপনারা সরাসরি সাউন্ড বক্সের কারখানা থেকে যারা সাউন্ড বক্স কিনতে চান তারা চলে আসতে পারেন। আর এরকম চেয়ারও কিন্তু আমাদের কারখানা বানানো হয়। আমাদের ফার্নিচার দোকান আছে, অর্ডার করতে পারেন। এই চেয়ারটা 40,000 টাকা হলে নিতে পারবেন। এটা মোবাইলে বোঝা যায় না, অনেক বড় একটা চেয়ার। এটা মিনিস্টার চেয়ার, সোফা থেকে কপি করা হয়েছে, মিনিস্টার চেয়ার বলে আর কি। এটা স্যাম্পল হিসেবে আমি বানাইছি আমার দোকানে, কিন্তু আপনারাও ব্যবহার করতে পারেন যাদের দরকার। এটা আমি বানিয়ে দিতে পারবো। এটা আমার নিজস্ব কারখানায় তৈরি। দেখেন সাইডের নকশাগুলা। ভিতরে অন্ধকার, ভালোভাবে ভিডিও দিতে পারতেছি না, তারপরেও চেষ্টা করলাম। আর মিক্সার আছে, এটা ডাবল ভয়েস প্রসেসর, 24,000 টাকা। আরেকটা আজকে দিয়ে দিলাম, ওগুলো আছে আমরা জনসনের 30,000 টাকা, 16 চ্যানেল। এরকমভাবে ঢাকায় যে রেটটা আছে সেই রেটে আমাদের এখান থেকে সকল মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। গ্যারান্টি সহ যারা সাউন্ড বক্স করছেন নির্ভয়ে আমার এখানে যোগাযোগ করতে পারেন। এই যে চলে গেল, দেখেন। ইনশাল্লাহ পুজোর আগে প্রতিদিনই মোটামুটি আমরা 4-5 টাকা করে মাল ডেলিভারি দিয়ে দিব। এরকমভাবে কুরিয়ারতে চলে যায় এইভাবে ভ্যানের মাধ্যমে। এটা গ্রাম অঞ্চল, নিরিবিলি একটা জায়গা। এটা হচ্ছে বাগেরবাড়ি হামিদপুর চৌরাস্তা বাজার। এটা বাগেরবাড়ি হামিদপুর চৌরাস্তা বাজার, সখীপুর থানা, টাঙ্গাইল জেলা, ঢাকা বিভাগ। আমাদের কিন্তু এই জ্যাকেটটা, এটা আমাদের জিন্সের জ্যাকেট, কোনা লাগানো আছে, কালো কোনা। আর আমার প্রতিটা মালে কিন্তু এরকম কালো কোনা থাকে। আর উপরে পেস্টিং কাভার হচ্ছে, ভালো আছে না? হ্যাঁ। আর এদিকে কিন্তু চাইনিজ চাকা লাগানো আছে, একদম অরিজিনাল যে চাইনিজ চাকাগুলা, চায়না থেকে অর্ডার দিয়ে আইনা তারপর মালগুলো বানানো হয়েছে। এই যে ওই 8 লাখ নাকি। হ্যাঁ। আর এইদিকে এটা কিন্তু ঠান্ডার পার্ট, 6 পার্ট। আপনারা যারা সরাসরি কারখানা থেকে সাউন্ড বক্স নিতে চান তারা আসতে পারেন। এই যে ভাই মামি শীতে কাটছিল, ভাইয়ের নাম কি? ভাই আমার নাম শুভ। আপনি কি সাউন্ড চালান নাকি সাউন্ড ইঞ্জিনিয়ার? জি ভাই, সাউন্ড চালাই। আপনার বাড়ি কোথায়? বাড়ি আমার চেচুয়া বাজার। চেচুয়া বাজার, মামিসিং জেলা। জি। কি নিলেন এখান থেকে? ভাই 7 নিলাম। কি মডেল? চেয়ার। আচ্ছা, ধন্যবাদ। চেয়ার মডেল সাপ নিল। এই ভ্যান নিয়ে আসছিল ওনারা, চলে যাচ্ছে। দেখেন পেস্টিং কাভারগুলো একটু আপডেট আর কি। অন্য অন্য কারখানা আছে, কিন্তু আমাদের কারখানা এবং সাউন্ড বক্স সকল কিছু একটু আপডেট দেওয়ার চেষ্টা করি। নাইম এবং এটা হচ্ছে মান্দারপুর,
নাম হচ্ছে, ওর নাম জানি কি? মোহাম্মদ সুমন আহমেদ। সুমন চকিদার প্রেস। ও, মোহাম্মদ চকিদারের ছেলে সুমন চকিদার। ওকে, একটা চেয়ারের বক্স। এই যে আমাদের সহযোগী, এটা হচ্ছে নাইম, আমার প্রতিষ্ঠানের আগামী দিনের ভবিষ্যৎ। নাইম ইসলাম আমার ছেলে, ইনশাল্লাহ এরপরে এই দোকানের উনি চালাবে। আর পর্যাপ্ত পরিমাণ কিন্তু এখনও ঘর বোঝাই হয়ে রয়েছে, কারণ মাল আস্তে আস্তে ডেলিভারি চলে যেতেছে। আর এখানে কিন্তু ক্যাটকিং মডেলের পিছন দিয়ে স্পিকার, আমাদের এসডিএস লোগো থাকবে সম্পূর্ণ মালের মধ্যে, আমরা ব্র্যান্ড করতেছি। এটা কিন্তু 21-এর একটা মাল, এই মালটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট, ভালো হবে। এই মালটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। ক্যাটকিং মডেল, এসডিএস লোগো থাকবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ইতিমধ্যে করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।